গুড মর্নিং। এই মুহূর্তে আমরা বেরোচ্ছি লে থেকে, আর আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে তুরতুক ভায়া নুব্রা ভ্যালি এবং খারদুংলা। এবার মজা হচ্ছে, গতবারের লাদাখ ট্রিপে এসে বা রাইডে এসে আমি একটা জিনিস খুব মিস করেছিলাম, সেটা হচ্ছে এখানে এটিভি বা অল টেরেন ভেহিকেল চালানোর একটা সুযোগ পাওয়া যায়। তো নুব্রায় যেহেতু সেই সুযোগ আছে, আমরা চারজনের মধ্যে হয়তো তিনজন ট্রাই করে দেখতে পারি। তেল কি কি অবস্থা আছে সবার? হাফ ট্যাঙ্ক। ও চলো সব ওপারে গিয়ে তেল নেবো, নুব্রাতে তেল পাওয়া যায়। চলো আমরা লে থেকে বেরিয়ে পড়েছি, আর এই হচ্ছে লে প্যালেস। আমাদের হোটেল থেকে বেরিয়ে মানে লে প্যালেসের এটা একটা পার্ট এবং এইখানে আর একটা পার্ট, এই পুরো পার্টটাই আর কি। এই রাস্তা ধরেই শান্তিস্তূপা যাওয়া হয়, আর শান্তিস্তূপ আমরা যখন খারদুংলা উঠবো তখন দেখবে শান্তিস্তূপাকে দেখা যায়, লেফট সাইডে পড়ে শান্তিস্তূপা, আর ওপরে স্নো ক্যাপ মাউন্টেন। খারদুংলার ওপরে ডেফিনেটলি ঠান্ডা আছে, ডেফিনেটলি ঠান্ডা। এখানে একটা নতুন পেট্রোল পাম্প হয়েছে, আগে এটা ছিল না, এটা একটা বিরাট সুবিধে। ঠিক হ্যায় গুরু, ওরকম পড়লেই পাম্প করতে থাকবে, ঠিক আছে? ওই হেটে তেল উঠছে ওই কারণে। চলো বাদিকে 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 বাদিকে। हाँ बात करी। ये यूनियन का आदमी है। ओके हेलो सर। सर प्लीज कोऑपरेट कीजिए प्लीज। सर कोऑपरेट तो हम करने के लिए तैयार है, लेकिन ये जो परमिट है और जो गवर्नमेंट का पेपर्स है ये तो गवर्नमेंट ने इशू किया है ना? हाँ। तो हम दिखाएंगे तो कोई गवर्नमेंट वाले बंदे को, प्राइवेट वाले बंदे को क्यों दिखाए सर? गवर्नमेंट तो इन्वॉल्व है सर। आप अपना ऑथोराइजेशन लेटर दिखा दो सर, आप अपना ऑथोराइजेशन लेटर दिखा दो, मोबाइल पे भेज दो, मैं दिखा देता हूँ आरसी तीनों का। यार दिखा दो उनको प्लीज ना, आप क्यों नहीं कोऑपरेट कर रहे हो? हाउ डिफिकल्ट इट इज, व्हाई आर यू मेकिंग इट मोर डिफिकल्ट ब्रदर? नहीं नहीं सर, ये आप लोग सही बोल रहे हो क्या? ये सही हो सकता है जो गवर्नमेंट वाला पेपर कोई हम प्राइवेट वाले बंदे को क्यों दिखाए? जैसे कि बाइक अपना है, हम कोलकाता से लेके आए हैं यहाँ इतने दूर, अगर रेंटल लेना था तो नीचे से ले लेते। ये जो बाइक है वो रेंटल नहीं है ना? नहीं अपना है सर, अपने वाले बंदे को ब्रीफिंग तो अच्छा होना चाहिए। ये आप कोई लादा दिखा देते आपका सर, ले यूटी का, सर ले यूटी का कोई भी गवर्नमेंट वाले कहीं कैसा भी स्टाफ मांगे तो हम दिखा देंगे, तैयार है। अपने आरसी दिखा देंगे, लाइसेंस दिखा देंगे, अपने परमिट दिखा देंगे, क्योंकि प्राइवेट वाले बंदे को हम कैसे दिखाए? आप अगर अपने बाइक या गाड़ी लेके वेस्ट बंगाल में आए और हम अगर आपको वेस्ट बंगाल झारखंड बॉर्डर में रोक लिए, बोले कि पेपर्स दिखाओ, ये हो सकता है सर? हम मांग सकते हैं क्या? आप इतने हाई एटीट्यूड पे आके ना आप एग्जर्ट कर रहे हो। नहीं नहीं सर ये ठीक नहीं है सर। सर आपको भी पता है, सर आपको भी पता है ये ठीक नहीं है। अगर आपके पास ये कागज़ होता तो आप इतने देर में दिखा देते। हम दिखा रहे हैं लेकिन ये ठीक नहीं है, प्रोसेस ठीक नहीं है आपका। आप कहीं गवर्नमेंट वाले बंदे को बिठाओ यहाँ। हाँ उनको दिखा दो प्लीज दो। वो हम दिखा देते लेकिन ये सही नहीं है, ये आपको भी पता है ना? मुझे पता है। हाँ यही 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 मुझे सुनना था, यही मुझे सुनना था। ये लीजिए लिखा देते हैं, ये आपके मुंह से मैं सुनना चाहता था। देखिए आपका आईडी देख सकते हैं। कौन सा वाला आईडी देखना है? कोई भी जिस पे आपका नाम है। हेलो ओके थैंक यू। हेलो हेलो गाड़ी खराब हो गई।
डिस्ट्रिक्ट एडमिनिस्ट्रेशन ले एखाने तोमार पारमिटटा चेक करे आर जतो जन रोयेछे एक जन टीम लीडर हिसाबे नाम दिए दिलेई होये जाय आर कतो जन सेटा बोले दिलेई होये जाय। এটা গভর্নমেন্টের, এটাতে কোনো চাপ নেই। গভর্নমেন্টের ডকুমেন্টস, গভর্নমেন্টের যে স্টাফ আছে বা অফিস আছে সেখানে দেখাও, প্রাইভেট অফ লোকজনকে কেন দেখাও। দীপেন্দ্রদার বাইকে একটা প্রবলেম হচ্ছে, চলতে চলতে ভাইব্রেট হচ্ছে বাইক, হয়তো অতিরিক্ত তেল চলে গেছে বা কোনো রকমের হেডে বাবেল হয়ে গেছে সেই কারণে। এই যে এরকম ছটকা দিচ্ছে অদ্ভুত অদ্ভুত, দীপেন্দ্র দাস পার্ক প্লাগটা একবার খোলা যাক, দেখা যাক, মনে হয় মশার পড়ে গেছে, প্রবলেম হচ্ছে হয়তো, দেখা যাক টেস্ট করে। এই মুহূর্তে দীপেন্দ্রদার গাড়ি একদমই চলছে না, জাস্ট এরকমভাবে ভাইব্রেট করছে, দেখা যাক থ্রটল বডিতে কোনো প্রবলেম এসছে কি বা কোনো কিছু হয়েছে, কোথাও নোংরা গেছে কিনা পাম্পে বা কোথাও। দীপেন্দ্রদার বাইকে যেরকম দেখলে ভাইব্রেশন হচ্ছে, মানে হয়তো কোনো কারণে তেল গিয়ে পৌঁছচ্ছে না বা কোনো একটা হয়েছে, এক্স্যাক্ট কারণটা বোঝা যাচ্ছে না। এর সাথে আরও একটা আপডেট হচ্ছে, খারদুংলা পাশের রাস্তা চওড়া হচ্ছে, কাটিং চলছে, তার জন্য রোড ব্লক হচ্ছে। তো সব কিছু মিলিয়ে এখন যা পরিস্থিতি দাঁড়িয়েছে সেটা হচ্ছে নিচে গিয়ে বাইকের কাজ করানো ছাড়া আর কোনো উপায় নেই। এই মুহূর্তে আমরা লের হোটেলে এসে পৌঁছেছি আর দীপেন্দ্রদার বাইক এই মুহূর্তে নিয়ে যাওয়া হবে জাস্ট লাঞ্চের পরেই সার্ভিস সেন্টারে। এখানে সার্ভিস সেন্টার বলতে গ্যারেজ, যে লোকাল গ্যারেজ আছে, যদি সেখানে ঠিক হলো তো হলো, ফ্ল্যাট ল্যান্ডে কোনো প্রবলেম নেই। যদি কার্গিল যাওয়ার পথে কোনো প্রবলেম হয় সেটা টেক কেয়ার করে নেওয়া যাবে, কিন্তু খারদুংলার মতো হয়তো প্রবলেম হবে না। আর যদি এখানে ঠিক হয় তো ঠিক আছে, না হলে এই হোটেলেই বাইক সার্ভিস পাওয়া যায়, অর্থাৎ রেন্টাল বাইক পাওয়া যায়। তো সেখান থেকে একটি হিমালয়ান আপাতত আমরা স্টক করিয়ে রেখেছি, যে কোথাও দেবেন না, আমাদের যদি প্রবলেম হয় তাহলে আমরা নেবো আর কি। গুড মর্নিং লে থেকে, আজকে আমরা আবার কালকে যে জার্নিটা করছিলাম খারদুংলা হয়ে তুরতুক, মানে নুব্রা হয়ে তুরতুকে, সেটা আজকে আবার আমরা রেজিউম করছি। দীপেন্দ্রদার বাইকের যে প্রবলেমটা হচ্ছিল, এই যে দীপেন্দ্রদার বাইক রয়েছে FZ S25, এর ফিউল পাম্পে একটু প্রবলেম হচ্ছিলো, নোংরা জমে গেছিলো, সেটা ক্লিন করাতে ঠিক হয়ে গেছে। এখানে ঠিক SNM হসপিটালের কাছে সোনামের গ্যারেজ আছে, ওখানে দুর্দান্ত কাজ হয়েছে। শান্তনুর বাইকের একটা ব্রেক ইস্যু হচ্ছিলো, রেয়ার ব্রেক, সেটাও সলভ হয়ে গেছে। কিন্তু দীপেন্দ্রদা আজকে লে থেকে নুব্রা তুর্তু, মানে খারদুংলা নুব্রা তুর্তুক এই পার্টটা হিমালয়ানে করবে। এই হচ্ছে সেই হিমালয়ান, এটা একটা রেন্টেড বাইক এবং আমরা রয়েছি এই যে দেখছো মালিক প্যালেসে। মালিক প্যালেসেরই একটি রেন্টাল সার্ভিস হচ্ছে এই বাইক, হিমালয়ান বাইক। আর বাদবাকি যেই পেট্রোলগুলো রয়েছে 5-5, 10 লিটার, এটা আমাদের দেবজ্যোতি এবং সুমনদার পেট্রোল, ওরা বাইক আজকে এখান থেকে ক্যারেজ করে দিচ্ছে, ওদের আজকে ফ্লাইট রয়েছে। তো আজকে আমরা প্রথমত এখান থেকে সব কিছু রেডি হয়ে বেরিয়ে দুজনকে এয়ারপোর্টে ছেড়ে আমরা আবার আমাদের জার্নি কন্টিনিউ করব। আমরা বেরোচ্ছি লে থেকে, লের হোটেল থেকে, চলো। এই দীপেন্দ্রদা হিমালয়ানে, শান্তনু আর আমি আমাদের বাইকে, দীপেন্দ্রদার বাইক ওই যে। দীপেন্দ্রদার হাতে কিন্তু হিমালয়ান বসে গেছে, মানে একটা নতুন বাইক যখন চালানো হয় একটু 2-5-10 কিলোমিটার লাগে। গুড, এখন একটু স্পিডে প্রবলেম হবে, ওটা আর কিছুক্ষণের মধ্যে ঠিক হয়ে যাবে। আমরা ঠিক এখান থেকে গিয়ে লেফট নিয়ে চলে যাব, খারদুংলা ঠিক আমাদের এই এই বরাবর। FZ থেকে হিমালয়ান বেটার চালাচ্ছে দীপেন্দ্রদা, এই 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 এই। এই রাস্তাটা হয়ে একদম লে সিটির ভিতরে যাওয়া যায়। পা আগে, পা আগে, লম্বা করে পা দাও, হ্যাঁ সাবাস, গুড। এই যে সিয়াচিন ফিলিং স্টেশন, খারদুংলা রোড, লে লাদাখ, দ্য ওয়ার্ল্ড হাইয়েস্ট অল্টিটিউড রিটেল আউটলেট, 12,067 ফিট অ্যাবভ সি লেভেল, ওয়েলকাম সিউ। ওকে, এখানে নাইট্রোজেনও রয়েছে, লা লা। হ্যাঁ স্যার, কাল নেই যা পায় না, এক বাইক কা প্রবলেম থা, ইয়ে রেন্টাল বাইক হ্যায়, আপ ইসকা কাগজ দেখ লো, হাম সব কা পার্সোনাল বাইক হ্যায়।
बंगाल से। ওই কাগজ রেন্টাল বাইকের কাগজটা দেখিয়ে দাও, ও পরে যেটা রয়েছে। ये और कहीं दिखाना पड़ेगा क्या? हाँ वो तो पता है, हम कल साउथ पुलु से वापस आ गए ना, वो एक बाइक का प्रॉब्लम था इसीलिए। चलो बोले ना इधर आज के पर्सनल बाइक का कागज देखा वो ही ना। चलो एकदम चलो, কোনো নন গভর্নমেন্ট স্টাফ বা সিভিলিয়ান স্টাফ কখনো, মানে সিভিল সেক্টরের স্টাফ কখনো গভর্নমেন্ট ডকুমেন্টস চেক করতে পারে না। ইন্ডিয়াতে তো পারেই না, অন্য কোন দেশে পারে জানি না, ইন্ডিয়াতে হয় না। যেগুলো হয় এগুলো জাস্ট কাল যেটা করেছিল সেফ জুলুমবাজি আর কিচ্ছু না। দেখো কালকে আমি প্রোটেস্ট করেছিলাম এখানে উইথ জেন্টল ম্যানার্স, আজকে আরামসে সব বাইক বেরিয়ে গেল। বলতে হবে ভুল হলে, কোনো অপরাধ তো করিনি, টাকা দিয়ে পারমিট নিয়েছি, নিজের বাইক নিয়ে এসেছি, ভয় পাওয়ার ব্যাপারই নেই। এই বস, তুমি তুমি গিয়ে দেখবে আমার নাম্বার লেখা আছে, ঠিক আছে, গাড়ির নাম্বার আর ফোন নাম্বার বলবো, ওটাই আমরা কালকে ফিরে গেছিলাম, আমরা আবার আজকে যাচ্ছি, ঠিক আছে। কতক্ষণ রোড ব্লকে আটকে থাকতে হবে? কালকে কতক্ষণ ছিল? এটাই ছিল না, সামনেরটাই ছিল। আপ লোক কহাঁ সে ভাই? কহাঁ সে? গুজরাট সে? ওয়েস্ট বেঙ্গল সে? হ্যাঁ স্যার, সরি নে নে, হাম চলাকে আয়ে হ্যাঁ কলকাতা সে। ভিউ পয়েন্ট, ভিউ পয়েন্ট লে, এখান থেকে পুরো লে সিটি দেখা যায়। প্রচুর ফরেনার্স এসছে এখানে, আমাদের দাঁড়িয়ে খুব একটা লাভ নেই। ঠিক এই যে লে সিটি, মানে এখান থেকে লে সিটিটা তুমি একবারে দেখতে পারো, ওই হচ্ছে ব্যাপার। সামনে এখানে রাস্তা বড় করছে, কাটিং এর কাজ চলছে, দেখা যাক দাঁড়াতে হয় কিনা, সাইড দিয়ে বেরিয়ে যাই। কিতনা টাইম লাগেগা স্যার? আধা ঘন্টা, আধ ঘন্টা। তারপর দাদা কতদিন এসছো বাড়ি থেকে? ছমাস, আর দুমাস থাকবে, ব্যাস আর দুমাস পর বাড়ি। এখানে ঝাড়খণ্ড এবং ওয়েস্ট বেঙ্গলের পার্ট থেকে 600 লেবার এসছে। চলো খুলে দিয়েছে,
খুলে দিয়েছে, খুলে দিয়েছে, চলে এসো, আরামসে আসবে। দিবেন্দুদা ভালো করে ট্যাঙ্ক গ্রিপ করবে, শান্তনু ভালো করে ট্যাঙ্ক গ্রিপ করবে। সাউথ পুলুতে আমাদের এন্ট্রি হয়ে গেছে, একজন নেমে করে দিলেই হবে, অসুবিধা হয় না। যে গাড়িগুলো এখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল সেগুলোকে এখানে শোকেস করে রেখেছে, লেখা প্লিজ ড্রাইভ কেয়ারফুলি, নিচে লে সিটি। আর দেখো যে স্নো পিকগুলো সেগুলো প্রায় আমরা সমান সমান চলে এসেছি, কারণ আমরা খারদুংলা পাসের খুব কাছে চলে এসেছি, সেই কারণ। বরফের উপর দুটো কুকুর দেখো বসে আছে, এটা পুরো একটা বরফ। ঠিক ভালো লাগছে না এদের মুড। চলো আমরা খারদুংলা পাশে চলে এসেছি, আর এটা হচ্ছে খারদুংলা টপ। এই যে পারে এটা, এই যে এটা খারদুংলা টপ, আর এটা খারদুংলা পাস। বাইক নিয়ে ছবি তুলবো একটা। খারদুংলা আসার পর ছবি তুললাম, মাস্ট ছবি। আর তারপর আর্মির ক্যান্টিন ছিল, এখান থেকে টি শার্টস, খারদুংলার টি শার্ট এবং সিয়াচিন ওয়ারিয়ারদের জ্যাকেট হয় লোগো লাগানো, সেটা নিলাম। এখান থেকে জ্যাকেট নিল 1200 টাকা, আর টি শার্ট নিল উইদাউট কলার 500, আর উইথ কলার 550। আমার মোটামুটি 1700 টাকার বিল হয়েছে এখানে। বরফের ভেতর দিয়ে কিভাবে জল বেরোচ্ছে দেখো। নিচে নামার সাথে সাথে দেখো নীল আকাশ, মানে এই যে বৃষ্টি হয়েছে না কিছুদিন আগে, পাহাড়গুলোর ওপরে ঘাস গজিয়েছে, আর রোদ, এই যে একটা মিষ্টি মিষ্টি রোদ ব্যাপারটা আর কি। হ্যাঁ, আর 3:57 বাজে, প্রায় 4 বাজতে যায়, অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর। এখানেও নেটওয়ার্ক পাবে। কাটিং করবে, কাটিং করবে, চলো যাই ঘুরে আসি। আসো চলো কাট ট্রাই করা যাক। ওকে চলো এবার কাট ট্রাই করবো। সাবাস।
নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে এটা। শাবাশ, দারুণ দারুণ এক্সপিরিয়েন্স হচ্ছে, একবার নুব্রা এসে তোমরা ট্রাই করো। বা 700 নেবে তোমাকে, 6টা অথবা 7টা ল্যাপ মারতে দেবে, যেমন গাড়িতে হয় ডান পা অ্যাক্সেলারেটর, বাঁ পায়ে ব্রেক আর ম্যানুয়াল স্টিয়ারিং। দারুণ এক্সপিরিয়েন্স। ঠিক 7:19 বাজে এই মুহূর্তে, যেমন দেখছো আমরা কার্টিংয়ের ট্র্যাকে রয়েছি। কার্টিংয়ের মজা দুর্দান্ত লাগলো, মানে এর আগে আমি শুনেছিলাম, ESPN-এ দেখেছিলাম, কিন্তু কোনোদিন এরকম হাতে কলমে চান্স পাইনি, আজকে চান্স পেয়ে ছাড়িনি। কিন্তু এবার ব্যাপার হচ্ছে আমরা তুরতুকের জন্য বেরিয়েছিলাম, প্ল্যান ছিল তুরতুকে যাবো, কিন্তু আমরা কেন এখানে ঢুকলাম, আমার বাইকের একটা ইলেকট্রিক্যাল ইস্যু দেখা দিচ্ছে, তো সেই ইস্যুটা আজকে রাতে আমরা ডিস্কিট পৌঁছবো এবং সেখানে গিয়ে আজকের এই ইলেকট্রিক্যাল ইস্যুটা সলভ করবো। আমার কাছে টুল আছে, হয়ে যাবে, সেটা মনে হয় হয়ে যাবে, সেটা সলভ করে কালকে আমরা তুরতুকের পিওকে দেখে, মানে তুরতুক থেকে আরও প্রায় 12-14 কিলোমিটার দূরে পিওকে দেখে আবার আমরা হয়তো ব্যাক করবো, এটা প্ল্যান রয়েছে। তবে আজকে আমরা এখান থেকে যাচ্ছি হচ্ছে ডিস্কিট। এখানে আর একটা ইনফরমেশান তোমাদের দিয়ে রাখি, সেটা হচ্ছে এই নুব্রা ভ্যালি লাদাখ কার্টিং দ্য ওয়ার্ল্ড হাইয়েস্ট কোকার ট্র্যাক অ্যাট 10,353 ফিট। তো মজার বিষয় হচ্ছে এটা ব্যাঙ্গালোরে বা বম্বেতে গিয়ে করা যেত, যদি কখনো
কোনো কাজে কর্মে যেতাম, কিন্তু এইখানে এসে ওয়ার্ল্ড হাইয়েস্ট গোকার ট্র্যাকে এভাবে কার্ট চালানোর যে এক্সপিরিয়েন্স সেটা অসাধারণ, ভাষায় প্রকাশ করা যায় না। এবার দিব্যেন্দুদা বেরিয়েছে, এর আগে যদিও আমরা একটা একটা করে রাউন্ড দিয়ে নিয়েছি, মানে এক একটা করে সেগমেন্টে ছটা করে রাউন্ড হয়। শান্তনু এই যো, এই যো শান্তনু, আর দিব্যেন্দুদা চালাচ্ছে। চলো আমরা বেরোচ্ছি লাদাখ কার্টিং ট্র্যাক থেকে। আর যে ইলেকট্রিকের ইস্যুটা ওটা আজকে রাতে গিয়ে ফিক্স করব। চলো হ্যাঁ, এই তো রয়েছে, ট্যাঙ্ক ব্যাগেই রয়েছে। এগুলো সব ক্লিয়ার হয়ে যাক, এরপর দেখো। মায়াবী লাগছে, মায়াবী, কোনো কথা হবে না। সূর্য ডুবে গেছে অলরেডি, গোধুলি চলছে, সন্ধে হয়নি, গোধুলি চলছে এখন। ওহো হো হো হো, কোথায় ছিলাম, সোনারপুরে, সেখান থেকে এখানে। ওফ, এখনো ভাবলে না গায়ে কাঁটা দিয়ে ওঠে। আমার একটা জিনিসই বলতে ইচ্ছা করে, থ্যাংক ইউ তোমাদের, তোমরা না থাকলে হতো না, এটা ডেস্টিনি। মানে এখনই দিব্যেন্দুদা শান্তনুকে বলছিলাম যে জীবনে কি করার কথা ছিল আর কি করছি, বলতে বলতে সায়কের ওপর দিয়ে যাচ্ছি। জলের কারেন্ট দেখো, যা কিছু পড়বে ভেসে চলে যাবে, এই দিকটায় বোঝা যাচ্ছে। মানে সাংঘাতিক সাংঘাতিক, ভয় লাগে দেখলে সিরিয়াসলি। আর এখানে সিয়াচিন ওয়ারিয়ারের যে লোগোটা রয়েছে, সেটা একটা জ্যাকেট কিনেছি আমরা, সেটাতেও রয়েছে এমব্লেমটা বুকের বাঁ দিকে। তো যা বলছিলাম, ডেস্টিনি মানুষকে কোথায় নিয়ে আসে। ভেবেছিলাম কি করব, তারপরে মিডিয়াতে চাকরি করলাম 11.5 বছর টানা, পাগলের মতো চাকরি করলাম। জীবনে মানে ব্যক্তিগত লাইফের প্রচুর অকেশন, প্রচুর কিছু শুধু চাকরি আর কাজের দোহাই দিয়ে কেটে গেল। এই করে করে 11.5 বছর কখন কেটে গেছে বুঝতে পারিনি, প্রচুর কিছু মিস করেছি আমি। এরপর আস্তে আস্তে যখন এবিবিতে গেলাম, তখন মনে হলো না, আমি যে স্টেটে থাকি সেই স্টেটের বেস্ট চ্যানেলে চাকরি হয়ে গেছে। এরপর মানে আর ওখান থেকে কিছু পাওয়ার ছিল না, আর আমাকে 5 থেকে 7 বছর ওখানে যদি টিকে থাকতাম ওইভাবে কাজ করতাম, আবার ডেজিগনেশন বেড়ে যেত। যে ডেজিগনেশনে গেছি কতবার তো কি বৃত্তান্ত, সেগুলো তো সময়ের ব্যাপার ছিল। কিন্তু যে ডেজিগনেশন থেকে ছেড়েছি সেটা এবিপি আনন্দতে যখন চাকরি করতাম, যেসব এডিটররা চাকরি করেন তারা জানেন। যাই হোক, তারপরে এইভাবে ইউটিউব থেকে আস্তে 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 জার্নি শুরু করে, মানে ইউটিউবে যে আমি একদিনে বিরাট সফলতা দেখেছি এখন এমন নয়। আমার দেখো 1 লাখই হয়নি, তাতে কি আসে গেল না, কোনোদিন ভাবিনি। হ্যাঁ, স্বপ্ন ছিল যে একটা অন্যরকম কিছু করব, সবাই যে রাস্তায় হাঁটছে সেই রাস্তায় হাঁটবো না, নিজে যেটা বিশ্বাস করি, নিজে যেটা শিখেছি এর আগে সেগুলোকে নিয়ে যদি কাজ করা যায়। এমন না যে আমার যে বন্ধুরা করছে তাদের প্রতি আমার কোনো মানে হেট্রেট আছে, একদমই নয়, প্রত্যেকে প্রত্যেকে নিজের পছন্দ মতো কাজ করছে। এবার মজা হচ্ছে, স্বপ্ন ছিল একটা একাডেমি তৈরি করার, যেখানে এইরকম জিনিসপত্র, অ্যাডভান্স জিনিসপত্র নিয়ে কালচার করা যাবে, শেখা যাবে, শেখানো যাবে। আস্তে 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 দেখতে দেখতে হলো,
জীবনে কোনোদিন ভাবিনি সার্ভিস সেন্টার করব, সেটাও হলো। মানে কাজ চলছে, সবাই তোমরা ইনভাইটেড, সেই দিন আমি সব কিছু ডিটেল দিয়ে দেবো। তো এটাই ডেস্টিনি আর কি, সব কিছু লেখা থাকে আগে থেকে, বুঝলে তো। আমরা যতই চেষ্টা করি পাল্টানো যায় না কিছু। হ্যাঁ, শুধু ওই সার্চিং মোড, সার্চ করে যেতে হবে। আর ডিস্কিট এখান থেকে 13 কিলোমিটার। এখন ভাবলে আমি দীপেন্দ্রদার শান্তনুকে বলছিলাম যে কোনোদিন ভেবেছি এরকম কার্ড চালাবো? সারা জীবন ইউনিফর্ম পরার ইচ্ছে ছিল অ্যাজ এ কমিশন অফিসার। যদি চাকরি পেয়ে যেতাম, মানে মেডিকেলে যদি ফিট, মানে আনফিট না হয়ে ফিট হতাম, তাহলেই হয়ে যেত অনেক বছর আগে। মানে চাকরি সার, মানে সার্ভিসের অনেক বছর হয়েও যেত। যাই হোক, হয়নি, সেই নিয়ে আর কথা বলে তো লাভ নেই। কিন্তু সেটা হলে কী হতো, আজকেও ডিউটি করতে হতো অন্য কোনো জায়গায়। আজকে এইভাবে নিজের পছন্দের কাজগুলো তো করতে পারতাম না। তো যাদের জন্য এগুলো হয়, আমি সব সময় চেষ্টা করি একদম পা মাটিতে রাখার। আর আমার টিমকেও বলা আছে, যদি কখনো মনে হয় যে একটু এলিভেট হচ্ছে, সাথে সাথে আমাকে নক করতে। আমিও মানুষ, আমারও ভুলভ্রান্তি হতে পারে, চেষ্টা করি যেন কম হয়। একেবারে পার্সোনাল কিছু কথা শেয়ার করলাম, হয়তো কিছু মানুষ বোর হলে তোমরা, কিন্তু এটাই ব্যাপার। ডিস্কিট সামনে যে আলো জ্বলছে গ্রামটা, ওটাই হচ্ছে ডিস্কিট। এই জয় জয় এই জয় জয় দীপেন্দ্রদা, এই জয় হোটেল সিয়াচেন। ওকে, হোটেল সিয়াচেন। বাহ, হোটেল রিয়েল সিয়াচেন, ডিস্কিট নুব্রা। থাকতে পারো কিন্তু, দুর্দান্ত লাগছে দেখতে। আরে বাবা, গাছ ভর্তি আপেল, ক্যা বাত। ঠিক 8:34 এবং আমরা এসে পৌঁছে গেছি কিন্তু হোটেলে। দুর্দান্ত হোটেল, এবং মানে হোটেলের ব্যবস্থা তো ভালো। রুমটা তোমাদের দেখাই জাস্ট ঘুরিয়ে। এবং এখানে রিডিংয়ের জন্য লাইট রয়েছে, ওয়ার্ড্রপ রয়েছে, যদিও আমরা টিভি দেখবো না, তবু টিভি টিভি রয়েছে, সাথে অ্যাটাচ বাথ রয়েছে ওই দিকটা। এবং আমরা ঠিক যেখানে আছি তার বাইরে বেরোলেই আমাদের ডাইনিং রয়েছে। অসাধারণ এক্সপিরিয়েন্স আজকের এই জার্নির। হ্যাঁ, জার্নির কিলোমিটার হয়তো কম, কিন্তু আমরা ছুটিও এনজয় করেছি। হ্যাঁ, ইলেকট্রিক প্রবলেম হয়েছে, সেটা একটু পর গিয়েই সলভ করে নেবো, অসুবিধা নেই, মনে হয় সলভ করতে পারবো, ওইটুকুনি কাজবাজ জানি। চলো, দেখা হবে আর একটা নতুন ভিডিওতে আগামীকাল। কি হয় দেখা যাক, কোথায় কি প্ল্যান করা যায়, কিভাবে আমরা এক্সপ্লোর করি লাদাখের এই পার্টটাকে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যারা এখনো পর্যন্ত TWM এর মেম্বারশিপ নাওনি, তারা মেম্বারশিপ নিয়ে নাও, প্রচুর সুযোগ সুবিধা আছে। দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। থ্যাংক ইউ সো মাচ।